রসুন খাওয়ানোর ভিডিও দিয়েছিলাম, কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন রসুন কিভাবে খাওয়াবো। তাদের জন্য এই ভিডিওটি। প্রথমে কবুতরটাকে এই জিনিসটার সাহায্যে ধরে রাখবেন, তারপর এক কোয়া রসুন নেবেন। রসুনটা একটু পুড়িয়ে দিলে ভালো হয়। ভিডিওটিতে যেভাবে দেখাচ্ছে এভাবে পুড়িয়ে নেবেন, তারপর কাইচি দিয়ে রসুনটাকে কেটে কবুতরকে খাইয়ে দিবেন। এটা আপনার কবুতরের জন্য অ্যান্টিবায়োটিকের কাজ করবে এবং কবুতরের রোগবালাই কম হবে, কবুতর জোড়ায় জোড়ায় বাচ্চা দিতে সক্ষম হবে।